বন্ধুরা, ইলেকট্রিক স্কুল বিডির পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ব্লেন্ডার মেশিন কার্বন চেঞ্জ করতে হয়। বন্ধুরা, আমি ব্লেন্ডার মেশিনটি টেস্ট করছি। আপনারা কিন্তু বাসায় ব্লেন্ডার মেশিনের কার্বন পরিবর্তন করতে পারেন। ব্লেন্ডার মেশিন সাধারণত কার্বনই বেশিরভাগ ক্ষয় হয়। বন্ধুরা, ব্লেন্ডার মেশিন সর্বোচ্চ একটানা 30 সেকেন্ডের বেশি চালাবেন না। 30 সেকেন্ডের বেশি চালাইলে ব্লেন্ডার মেশিন কিন্তু তাই একবারে 30 সেকেন্ডের বেশি চালাবেন না, বন্ধ রাখবেন। আবার কিছুক্ষণ পর আবার 30 সেকেন্ড চালাবেন। এক চালালে কিন্তু ব্লেন্ডার মেশিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি পিন দুটি খুলে নিলাম। এখন কার্বন লাগাবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই সোজা কাজ। দেখুন, কার্বনের সাইডটি এরকম স্ক্রুড্রাইভার দিয়ে চিপে ধরে পিনটি কানেকশনের পিনটি ঢুকিয়ে দিবেন। বাস, হয়ে গেল। কিন্তু বন্ধুরা, খুবই সহজ, তা আপনারা বাড়িতেই পারেন। ঘরে বসেই কার্বন পরিবর্তন করতে পারেন। দেখুন বন্ধুরা, কত সহজ ব্লেন্ডার মেশিন কার্বন লাগানো। এখন আমি মেশিনটি টেস্ট করে দেখছি চলে কিনা। মেশিনটি কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। তারাও যেন ঘরে বসে ব্লেন্ডার মেশিনের কার্বন পরিবর্তন করতে পারে। থ্যাংক ইউ, ভালো থাকবেন।